হ্যালো, আজকে একটা অন্যরকম ভিডিও। আজকে আমি একটা ছোট্ট মিনি অ্যাম্পলিফায়ার তৈরি করলাম, আর এটা ম্যাক্সিমাম আউটপুট দিতে পারে 35 ওয়াট। ভাই খেলা কথা না, 35 ওয়াট। কিন্তু হ্যাঁ, এর কিছু লিমিটেশন রয়েছে। এর লিমিটেশন হচ্ছে যে একে ভাই 24 ভোল্ট দিলেই যে এ পুরোপুরি এর আউটপুট বের করতে পারবে। আর এর আইসিটা হচ্ছে TDA 8932। খুব ভালো একটা আইসি, এটাতে হাজার রকম প্রোটেকশন রয়েছে। এটা যদি অনলাইন থেকে কেউ কিনতে চায়, 350 থেকে 400 টাকা এর প্রাইস। যদি কোনোদিন ভাগ্য ভালো থাকে, সেলের কারণে 350 টাকায় কিনতে পাওয়া যায়। তাছাড়া নর্মালি 399 এটা পাওয়া যায়, মানে 400 টাকা। এটা কি করেছি, এটা গাড়িতে লাগানো হবে। আর অবভিয়াসলি গাড়ির ব্যাটারিতে ভালো অ্যাম্পিয়ার থাকে, 12 ভোল্টে চলে অবভিয়াসলি। কিন্তু হ্যাঁ, এটাতে যদি 24 ভোল্ট দেওয়া যায় খুব ভালো হয়। এখন 24 ভোল্ট নেই গাড়িতে, 12 ভোল্টই আছে। অ্যাম্পিয়ার ভালো হওয়ার জন্য এতে ভালো আউটপুট পাওয়া যাবে। আর এটা 80 ওয়াটের একটা স্পিকার, এটা দিয়ে টেস্ট করবো, একটু পরে দেখাবো, চাপ নেই। এখানে এই যে 5 ভোল্টের ভোল্টেজ রেগুলেটর আইসি লাগানো আছে। আর এটা হচ্ছে আমাদের ওই খুব পপুলার ব্লুটুথ মডিউল। এটা ভাই সবাই চেনে। এটার দাম অনলাইনে 200 থেকে 250 টাকা মতো নেয়। আমি 220 দিয়ে কিনেছি। আর এটা ছিল 350, অফারে ছিল, তাই 350 দিয়ে নিয়েছি। আর এটা রেগুলেটর আইসি, এটা ভাই 5-10 টাকা দাম, এগুলো ভাই কোনো ব্যাপার না। তো আই থিঙ্ক খুব ভালো বাজবে যেরকম ভাবে কানেকশন করেছি। আর খুব হেভি লাগাইছে, সব হেভি। এর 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 সাইজটা দেখো, আমার হাতের মানে এক হাতের তালাতে এসে যাচ্ছে। আর মানে খুব খতরনাক আউটপুট দেবে আশা করি। দেখা যাক। আর বাকি সমস্ত কাজ বগেরা করছি, খালি স্পিকারের যে আউটপুট সেটা লাগানো হয়নি। হ্যালো, তো ফাইনালি অ্যাম্পলিফায়ার রেডি। আর আমি অন্য ফোন দিয়ে রেকর্ড করছি, কারণ আমার ফোন দিয়ে এখানে আমাকে প্লে করতে হবে অডিও। তো এখানে আমি পাওয়ার সোর্স হিসেবে দিয়েছি 12 ভোল্টের যে মানে ড্রিল মেশিনের, ছোট কর্ডলেস ড্রিল মেশিনের ব্যাটারি দিয়ে এখানে ইউজ করছি। এখানে ব্লুটুথ মডিউল, জানোই ব্লুটুথের সাথে মোবাইল ফোন কানেক্ট করা আছে। এখানে স্পিকারের আউটপুট। এটা কিন্তু মোনো অ্যাম্পলিফায়ার, আমি বলতে ভুলে গিয়েছিলাম। এটার যে অ্যাম্পলিফায়ার সার্কিট, এটা কিন্তু মোনো, ঠিক আছে। আউটপুটের কানেকশন দিয়ে এখানে 80 ওয়াটের স্পিকার। এখানে অডিয়ন একটা কোম্পানি, অনেক দিনের পুরনো একটা স্পিকার, মানে বাবা আদমের যুগের। যাই হোক, 4 ওহম, ঠিক আছে, 4 ওহম। তো দেখা যাক, এখন অডিও স্যাম্পল প্লে করছি, দেখো। আগেই বলেছি আমি যে 24 ভোল্টে এটা খুব ভালো পারফর্ম করবে। এখন 12 ভোল্টে চালাচ্ছি, তো চলুক। আর এখন এটা 12 ভোল্টেও চলে বলে চালাচ্ছি। ওকে, তো লেটস চেক। এক মিনিট। Happy New Year. Happy New Year. Happy New Year. এই দেখো ব্যাস। Happy New Year. Happy New Year. Happy New Year. आपके परिवार को नए साल की हार्दिक शुभकामनाएं। হয়েছে হয়েছে, অনেক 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 প্লে হয়েছে, অনেক টেস্ট হয়েছে। তো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে এটা চললো, ঠিক আছে। 2 অ্যাম্পিয়ার, ঠিক আছে। 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার, কিন্তু মনে রাখো এটা 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার দিয়ে চলছে। এখানে 12 ভোল্ট 7 অ্যাম্পিয়ার দিই গাড়ির ব্যাটারি থেকে, তো আরো কোয়ালিটি ভালো হবে, পাঞ্চ আরো ভালো হবে। যাই হোক, মানে এটা টেস্টিং ভিডিও ছিল। অরিজিনালি যদি আমি, মানে আমার কাছে 24 ভোল্টের কোনো পাওয়ার সাপ্লাই নেই বা কোনো ব্যাটারি নেই, থাকলে পরে অবভিয়াসলি 24 ভোল্ট লাগাতাম। যাই হোক, এটা ভাই ফাইনালি বানিয়েছি, টেস্টিংও হয়ে গেল। এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো 10 বছর পরে। ঠিক আছে, আর গুড বাই।